close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. বানানোর জন্য আমি ফার্স্টে ময়দাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আছে 500 ময়দা। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এটাকে ভালো করে মিক্স করে ঠান্ডা পানি দিয়ে এটাকে ছানবো। রুম টেম্পারেচার যে পানি ওটা দিয়ে এবার ছানবো। এটাকে ছেনে নিয়ে কিছুক্ষণ আধ ঘন্টার জন্য বা 10 মিনিটের জন্য এটাকে ভালো করে রেস্টে রেখে দিতে হবে। তাহলে আপনার মোমোটা কিন্তু খুব টেস্টি আর নরম হবে, না হলে কিন্তু মোটা হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এই যে আমার ছানা হয়ে গেছে, আর বেশি পানি দিইনি। এটাকে এবারে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে এই ময়দাটা অটোমেটিকলি নরম হয়ে যাবে। তো সেই জন্য এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো, দিয়ে তারপরে পরের প্রসেসটা ততক্ষণ করে নেব, মানে মোমোর যে ডোটার ভেতরে যে পুরটা সেটাকে এবার বানিয়ে নেব। আর এর উপরে দিয়ে দিচ্ছি অল্প করে তেল, দিয়ে এটা সাইডে রেখে দেবো। এটা থাক, এটা আপাতত ওটা রেডি করে দেবো। চলো সো এবারে একটা প্যান নিয়ে নিচ্ছি। এবারে মোমোর মধ্যে, চিকেনের মধ্যে আমরা নর্মাল আপনারা করতে পারেন, বাট আমি এর মধ্যে বাঁধাকপি দেবো। সেই জন্য বাঁধাকপির গন্ধটা কাটানোর জন্য হালকা করে ফ্রাই করে নিচ্ছি এর মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি অয়েল, অল্প করে জাস্ট একটু ভেজে নেওয়ার জন্য। আর এতে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। এবার দেবো সেটা গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সয়া সস অল্প করে। বেশি দেবেন না, কারণ আমরা তো একটু পরে মিক্স করবো চিকেনের সাথে, সেজন্য অল্প করে জাস্ট এর গন্ধটা কাটানোর জন্য দিলাম। আর প্যানটা সবসময় হিট করে রাখবেন, তাহলে মানে বাঁধাকপির যে পানিটা তখন হয়তো ছাড়বে না। আর আস্তে দেওয়া তাহলে কিন্তু পানি ছেড়ে দেবে, তখন কিন্তু অনেক সমস্যা হবে, আপনারই সমস্যা হবে। একটু প্যানটা হিট করে নিয়ে তারপরে বাঁধাকপিটা দিলাম। এটা অলরেডি হয়ে গেছে আমার। এবার এটাকে সাইড করে রেখে দেবো। আর চিকেনগুলো যেগুলো করে এনেছি ওগুলো ভালো করে কেটে একসাথে এগুলো মিক্স করবো। তো চলুন দেখানো যায়। এগুলো ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এই চিকেনগুলো অনেক বড় বড় পিস করা আছে, এটা একবার মিক্সিতে গ্রাইন্ড করে নেবো, তাহলে হয়তো এগুলো একটু মানে এই ধনেপাতা পেস্ট করবো, এই সয়া সস, এই আদা রসুন পেস্ট। এবার ভালো করে একটু হালকাভাবে পেস্ট করে নেবো। আর যদি পেস্ট নাও করেন সমস্যা নেই, এটাকে আর একটু কুচি কুচি করে হাত দিয়ে কেটে নিলেও হবে। তো এভাবে অল্প করে দিয়ে আমি একটু মিক্সটা হালকাভাবে একটু ঘুরিয়ে নেবো, যাতে একটু মিন হয়ে যায়। পেস্ট হয়ে গেছে। এবার এরকম ভাবেই আর যে বাকি চিকেনটা আছে সেটাকেও পেস্ট। এবারে এই একটা বাটিতে এটা ভালো করে ঢেলে নিচ্ছি, আর যে বাকি যে পেস্টটা আছে সেটাও ওর মধ্যে ঢেলে নেব। এটা ডাল মাছ সব দিয়ে দিচ্ছি যাচ্ছি। আচ্ছা পিষে গেলে কি ডাল এবার এই চিকেনটাই একটা বলে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো বাঁধাকপিটা, যেটা একটু আগে ফ্রাই করেছিলাম, সেটা পুরোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আদা রসুন পেস্ট, এটা সবুজ হয়ে আছে কারণ প্রথমে ধনেপাতা পেস্ট করেছিলাম, তো তার জন্য এটা সবুজ মতো হয়ে আছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন পেস্ট। এবারে দিয়ে দিচ্ছি ধনেপাতার পেস্টটা। এর মধ্যে ধনেপাতা আর কাঁচা লঙ্কা দুটোই আছে।
দিতে হবে, কতটা দেখতে পাচ্ছেন। এবারে দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার আর দিয়ে দেবো সয়া সস। এটা মিক্স করে নিয়ে পরিমাণ মতো যদি লাগে আবার দেবো। আর অনেকেই টমেটো কেচাপটা এর মধ্যে ইউজ করে, আবার করে না, বাট আমি ইউজ করি কারণ আমার খেতে খুব ভালো লাগে, এই জন্য দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। লেবু না হলেই হয় রে। এবার এটাকে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। মোমোর সেন্ট আসছে না? মোমোর সেন্ট আসছে না? বলেন না, এর নাক না অন্য কিছু হচ্ছে। সো এখানে একটা জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে এখানের মধ্যে লবণ দিলাম না, কারণ লবণ দিলে পানি এক্ষুনি ছেড়ে দেবে। সেজন্য ম্যারিনেশন করার জন্য সবসময় ম্যারিনেট করে রাখার জন্য লবণটাকে অ্যাভয়েড করবেন। লবণটা যখন আপনি মোমোর পুরটা যখন ভরবেন তখনই দেবেন, লবণটার মধ্যে দেবেন না, তাহলে হয়তো কাঁচা পেঁয়াজ আর নুনের জন্য পুরো পানি ছেড়ে দেবে, তখন কিন্তু সমস্যা হয়ে যাবে অনেকটাই। তো এটা মিক্স করা হয়ে গেছে। এবারে এটাকে অ্যাটলিস্ট 10 থেকে 15 মিনিটের জন্য বা 5 মিনিটের জন্য, যদি আপনার হাতে সময় না থাকে তাহলে 5 মিনিটের জন্য এটা একটু ম্যারিনেটে বসিয়ে রেখে দেবেন। ততক্ষণ আমি যে ময়দাটা ছেনেছিলাম ওগুলো বেলে নেব, তারপরে এটাকে পুর দিয়ে মোমোটা রেডি করবো। চল, অলরেডি এটা 5 থেকে 10 মিনিট হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর নরম মতো হয়ে এসছে। তো এবারে এটাকে ছোট ছোট করে বেলে নেবো। এখানে মোমোর জন্য এরকম করে গোল গোল করে কেটে নিয়েছি। আর এর থেকে বেশি পাতলা করলে, মানে ছোট ছোট করলে বেশি পাতলা হয়ে যাবে। আর এখানে এই যে দুজন মিলে, আমরা 3 জন মিলে বেলছি বসে বসে। আমরা সবাই কম বেশি মোমো লাভার। আপনারা কারা কারা মোমো লাভার আপনারা জানাবেন। আর আজকেই বাড়িতে ট্রাই করে দেখবেন মোমোটা। এই দেখুন আমার বেলা হয়ে গেছে, এই দেখুন কত পাতলা হয়েছে, দেখুন পাতলা কি সুন্দর হয়েছে। পাতলা হলে তাহলে মোমোর খেতে আর মোমোর এটা খুব সুন্দর হবে। আর মোটা হয়ে গেলে কিন্তু মানে একটু স্টিকি স্টিকি মতো হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এই হয়ে গেছে। সো এখানে লেবুর একটা হাফ লেবু এখানে দিয়ে দিচ্ছি। তখন আসলে লেবুটা খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য দিইনি, এখন দিয়ে দিলাম। ম্যারিনেট করার সময় আপনারা ওটা দিয়ে ম্যারিনেট করতে রেখে দেবেন। সো এবার আমি মোমোর যে ফিলিংটা আছে ওর মধ্যে এবার নুন দিয়ে দিচ্ছি। নুনটা আগে দিইনি, নুনটা আগে দিয়ে দিলে তখন পেঁয়াজ থেকে রস বাড়াবে, সেই জন্য নুনটা আগে দিইনি, নুনটা এক্ষুনি দিলাম। তো চলো এবারে এটাকে ভরা যাক। গাইজরা ফলো করছেন, এই জন্য দুঃখ আমার মনে। তো হয়ে গেল একটা টাইপের মোমো মোড়া। এবারে আরেকটা টাইপ করবো। মানে করকম টাইপ করবে? দেখা যাক না কত রকম করতে পারি। তাও কটা পারো সেটা বলো। 3-4টে হবে, 2-3টে হবে, বেশি না। এটা কি রাউন্ড শেপ করবে? না, একটু অন্যরকম। সবাই বন্ধুরা ভালোভাবে শিখে নাও কিন্তু, হ্যাঁ। আমাদের মোমোর স্পেশালিস্ট অনেক রকমভাবে মোড়াও দেখিয়ে দিচ্ছে তোমাদের। এরকমভাবে ফোল্ডিং ধরে এরকমভাবে শুধু এই পার্টটা ফোল্ড করছি, এই পার্টটা করছি না। তো এই যে তৈরি হয়ে গেল আরও একটা। এই হয়েছে, এটা হচ্ছে 2 পার্টটা ফোল্ড আর এটা হচ্ছে একটা ফোল্ড। হ্যাঁ এই যে। এবার কি অন্য আরেকটা করবে? দেখা যাক পারি কিনা। গোল করবো না? হ্যাঁ গোল করো একটা, যে রকম পারো সে রকমেরই করো। একটা বাড়ি জানো, একটা করছি। গোল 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 হবে, তুমি ওটাই আমি তোমার দেখাচ্ছি ওরকম করে। এই হয়ে গেছে গোল। চলো এবার ঝপঝপ করে মুড়ে নাও সবাই মিলে। আর পারো? না আর পারি না। তো এবার চটপট করে নাও। এটা করেছে হচ্ছে আরশি। এই দেখো আরশি পিঠে মোমো করেছে। এটা হচ্ছে পিঠে মোমো। ইস হায় রে, কি বানিয়েছিস আরশি তুই? এটা
দর্শকরা দেখে তো হাসবে, পিঠে বানিয়ে ফেলেছে রে। আচ্ছা রেখে দাও। তুমি খাও। অনেক রকম মোড়া হচ্ছে, যে যেমন পারছে পিঠে মিঠে যে যেমন পাচ্ছে বানিয়ে দিচ্ছে। আর এই আশি এখানে গান করছে আর চিপক চিপক যাতা হয় কী সব বলছে। যাই হোক, ওগুলো মোড়া হয়ে গেছে, ওদিকে মানে বসিয়ে দিয়েছি। আর এইগুলো হবে বলে তারপরে পেট পুজোটা করব। আর এদিকে আশি ছাড়াচ্ছে, এতক্ষণ গান করছিল, আর যেই ভিডিও শুরু করেছি আমি গান বন্ধ হয়ে গেছে। আর এই দেখুন ভাবি এখানে সুন্দর করে প্লেটের উপরে নিয়ে আস্তে আস্তে কি মনোযোগ সহকারে করছে। এত মনোযোগ সহকারে করি 1 সেকেন্ডের মধ্যে পেটের মধ্যে চলে যায়। এইগুলো সব আমি নিজেও খেয়ে নিতে পারবো, তাই না কি? আমি হাওয়া করছি। হাওয়া করো। এটা ইন্ডাকশনে বসিয়ে দিয়েছি একটা বড় গামলার মধ্যে, এই যে ফাটা ফাটা গামলিতে। Hold me close till I get up. Time is barely on our side.